আসসালামু আলাইকুম। আমি আজকে আবার আপনাদের মাঝে ভীষণ স্যান্ডউইচ মেকার নিয়ে হাজির হলাম। তো এই স্যান্ডউইচ মেকারটা আপনার 750 ওয়াটের একটা স্যান্ডউইচ মেকার। এটার ব্র্যান্ড হচ্ছে আপনার আরএফএল ভীষণ ব্র্যান্ডের, আর এটার মডেলটা হচ্ছে 001। আর এটা 1 বছরের আপনার ওয়ারেন্টি দেওয়া আছে। 1 বছরের ভিতরে যে কোনো সমস্যা হোক এটা আপনার কোম্পানি থেকে আপনার ফ্রি সার্ভিস পেয়ে যাবেন। এই স্যান্ডউইচ মেকারটার আপনার কোম্পানির এমআরপি প্রাইস দেওয়া আছে আপনার 1600 টাকা। এটা আপনি সরাসরি কোম্পানির যে কোনো শোরুম থেকে আপনি পাবেন, আবার আমাদের থেকে অনলাইনের মাধ্যমে অর্ডার করলেও আপনি পেয়ে যাবেন। তো এই স্যান্ডউইচ মেকারটার আপনার আমি এখন আনবক্সিং করে আপনাদেরকে দেখাবো, এবং কি এটা কী ধরনের সুযোগ সুবিধা আছে এবং কি A to Z আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। তো তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশনটা অন করে দিন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন আর ভিডিওটা শেয়ার করে দিবেন। তো চলুন কথা না বাড়িয়ে আমি আমার স্যান্ডউইচ মেকারটা সব পুরোপুরি আনবক্সিং করে আপনাদেরকে দেখাই। তো স্যান্ডউইচ মেকারটা আমি পুরোপুরিভাবে আনবক্সিং করে ফেললাম। এই যে দেখেন, এটা দেখতে খুবই সুন্দর একটা স্যান্ডউইচ মেকার। এটা ভীষণের আরএফএল ভীষণ ব্র্যান্ডের একটা স্যান্ডউইচ মেকার, 750 ওয়াটের একটা স্যান্ডউইচ মেকার। এটার মডেলটা হচ্ছে 001, আর এটার লুকিংটা খুবই সুন্দর, ব্ল্যাক কালারের কালারটা করা হয়েছে। এই যে দেখেন, আমি আপনাদেরকে ওপেন করে দেখাচ্ছি স্যান্ডউইচ মেকারটা। এখানের মধ্যে আপনার 4টা খাঁজ দেওয়া আছে। আপনার এই যে 4 খাঁজে আপনার 4 পিস স্যান্ডউইচ মেকার এখানের মধ্যে আপনার মানে তৈরি করতে পারবেন। খুবই সুন্দর, দেখেন খাঁজগুলো খুবই সুন্দর। আপনি একসাথে 4 পিস স্যান্ডউইচ করতে পারবেন এখানের মধ্যে। এটার লকটাও খুবই সুন্দর, হ্যান্ডেল সিস্টেমটা খুবই সুন্দর, চাপ দিলে লকটা আটকে যাবে। আর এখানে মানে ইন্ডিকেট রেড কালার এবং সবুজ কালার, দুইটা ইন্ডিকেটর করা আছে। আপনি যখন পাওয়ার দিবেন তখন রেড কালার হবে, যখন এটা কমপ্লিট হয়ে যাবে তখন এটা সবুজ হয়ে যাবে। তারপরে এটার সাথে আপনার এটার 1 বছরের কোম্পানি থেকে আপনি ওয়ারেন্টি পেয়ে যাবেন। দেখেন 1 বছরের ওয়ারেন্টি, এবং কি এটার সাথে একটা কোম্পানি থেকে ওয়ারেন্টি কার্ড দেওয়া আছে। এই ওয়ারেন্টি কার্ডটা আপনার 1 বছরের ভিতরে আপনার আদার্স যে কোনো প্রবলেম হোক কোম্পানি থেকে আপনার 1 বছরের জন্য ভিতরে সম্পূর্ণ ফ্রিতে আপনি সার্ভিস পাবেন, ঠিক আছে। তো এটা কোম্পানির প্রাইসটা দেওয়া হচ্ছে আপনার মাত্র 1600 টাকা। তো আপনারা সরাসরি কোম্পানির যে কোনো শোরুম থেকে আপনার এটা নিতে পারবেন, এবং কি আপনার আমাদের সাথে যোগাযোগ করে আপনারা এইটা অনলাইনের মাধ্যমে আপনার ডেলিভারি দিয়ে থাকি, অনলাইনের মাধ্যমে আপনারা এটা নিতে পারবেন। তো আমাদের শোরুমটা হচ্ছে আপনার শোরুমের নাম হচ্ছে বিগ বাজার ইলেকট্রনিক্স, চন্দ্রগঞ্জ নিউ মার্কেট, চন্দ্রগঞ্জ লক্ষ্মীপুর। আর আমাদের মোবাইল নম্বর হচ্ছে 01820226605। আমি আবার বলছি 01820226605। আপনারা এই নাম্বারে যোগাযোগ করে আমাদের থেকে স্যান্ডউইচ মেকারটা নিতে পারেন, এবং স্যান্ডউইচ মেকার ছাড়া ভীষণের সকল ধরনের হোম অ্যাপ্লায়েন্স আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। আপনারা আপনাদের প্রয়োজনীয় যে কোনো হোম অ্যাপ্লায়েন্স আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন আমাদের অনলাইনের মাধ্যমে। আমরা সরাসরি আপনাদেরকে অনলাইনের মাধ্যমে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পৌঁছায় দেব। এছাড়াও আপনাদের ভীষণের যে কোনো হোম অ্যাপ্লায়েন্সের যে কোনো ধরনের সুযোগ সুবিধা বা যে কোনো ধরনের সার্ভিসিং ক্ষেত্রে বা যে কোনো ধরনের ইলেকট্রনিক্স প্রবলেম বা সমস্যার বিষয় নিয়ে আমাদের সাথে আলোচনা করতে পারেন। আপনাদেরকে যে কোনোভাবে হেল্প করব। তো আমার ভিডিওটা আজকে এ পর্যন্তই। যারা এতক্ষণ আমার সঙ্গে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশনটা অন করে দিন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক মাস্ট, আর ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন যাতে আপনার পাশে আরেকজন ভাই এবং বোনে দেখতে পারে আপনার সুবিধাটা উপভোগ করতে পারে। তো ভিডিওটা আর না বাড়িয়ে এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।